হয়ে শুনি, কেবল শুনি তুমি কেমন করে গান করো হে গুণী। সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল বেগেছে, বহিয়া যায় সুরে সুরধুনী, তুমি কেমন করে গান করো হে গুণী। মনে করি অমনি সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই, মনে করি অমনি সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই, কইতে কি চাই কইতে কথা বাঁধে, হার মেনে যে পরাণ আমার কাঁধে, কইতে কি চাই কইতে কথা বাঁধে, হার মেনে যে পরাণ আমার কাঁধে, আমায় তুমি ফেলেছো কোন ফাঁদে, চৌদিকে মোর সুরে জাল বুনি, তুমি কেমন করে গান করো হে গুণী, তুমি কেমন করে গান করো হে গুণী। এবারে কবিতা পাঠ করে শোনাবে আমাদের এলাকার বৌদি নমিতা মান্না মাইতি মহাশয়া। নমস্কার। ও রবি ঠাকুর হে, তোকে এ বসেকে গ্রামে নিয়ে যাব, মোর ঘরকে লয়ে যাব। রবি ঠাকুর পেন্না। আজ আমরা সেরকমই বাড়ির আঙিনায় রবি ঠাকুরের প্রতিকৃতি নিয়ে সমবেত হয়েছি ওনাকে শ্রদ্ধা প্রণাম জানানোর জন্য কবিতা, নাচ এবং গানের মাধ্যমে। তিনি একদিকে যেমন ছিলেন কবি, অপরদিকে ছিলেন দার্শনিক। যে সময়ে মেয়েদের অবচেতন স্তরেও ছিল না, তারাও নারী পুরুষের মতো শক্তিশালী এবং স্বাধীনতার অধিকারী হতে পারে, তারাও ভাগ্য নিয়ন্ত্রণ করতে চায় এবং তারাও নিজের প্রশ্নের উত্তর চায়। সে সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তনে, মননে, দর্শনে আধুনিক নারীর ভাবনার রূপ প্রকাশ পেয়েছে তার সবলা কবিতায়। সবলা। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার, হে বিধাতা। নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি, ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে। শুধু শূন্যে চেয়ে রব, কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ।
কেন না ছুটাবো তেজে সন্ধানে রথ দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি তীর বলগা পাশে দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার দল কেন নাহি করি আহরণ প্রাণ করিপন যাব না বাসর কক্ষে বধূ বেশি বাজায় কিঙ্কিনি আমারই প্রেমের বীর্যে করো অসংকিনী বীর হস্তে বড় মাল্য লব একদিন সে লগ্ন কি একান্তে পেলে ক্ষীণদীপ্ত গধূলিতেই কভু তারে দিব না ভুলিতে মোর দীপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নয় তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জা দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জন উচ্ছ্বাস মিলনের বিজয় ধ্বনিতে দিগন্তের বুকে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুলি কবতারে মর্তে বা ত্রিদিবে একমাত্র তুমিই আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিমে পবন হানি সপ্তর্ষি আলোকে যবে যাবে তার পন্থা অনুমানী হে বিধাতা আমার রেখো না বাক্যহীনা রক্তে মোর জাগে রুদ্র বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত সতেই যাহা মোর অনিবর্চনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবু তারপরে শান্ত হোক সে নির্ঝর নৈশব্দের নিস্তব্ধ সাগরে। নমস্কার। সঙ্গীতা অধিকারী। আরে দাঁড়া হে সখা মম হৃদয়ের হে সখা মম হৃদয়ের সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ের হে সখা মম হৃদয়ের হে সখা মম হৃদয়ের রাখো তুমি এসো ধীরে সুখ দুঃখ হাসি রাখো তুমি এসো ধীরে সুখ দুঃখ হাসি জীবন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মা কি আমার পড়ে না মনে, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে। মা কি আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনীতে
ভোরের শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে। তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে? কবে বুঝি আনতো মা সেই ফুলের সাজি বয়ে? পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে, জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে। মনে হয় মা আমার পানে চাইছে অনিমিষে। কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে, সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে। রণিতা রণিতা সাউ সঙ্গীত পরিবেশন করবে। ওনাকে তবলা বাজিয়ে সহযোগিতা করছেন অরূপ দাস মহাশয় এবং অন্যান্য যন্ত্রাংশে লোহিত বরণ আচার্য এবং সুব্রত কুমার মাইতি। বিহারিণী হরিণী গহন সফল সঞ্চারিণী, কেন তারে ধরিবারে পরিপন অকারণ মায়া বলো বিহারিণী। মায়া বলো বিহারিণী হরিণী গহন সফল সঞ্চারিণী, কেন তারে ধরিবারে পরিপন অকারণ মায়া বলো বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ মায়া বলো বিহারিণী। মায়া বলো বিহারিণী হরিণী গহন সফল সঞ্চারিণী, কেন তারে ধরিবারে পরিপন অকারণ। চমকিবে ফাগুনের পবনে, চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী স্বপনে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে মুখর অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন অকারণ মায়া বলো বিহারিণী। মায়া বলো বিহারিণী হরিণী গহন সফল সঞ্চারিণী, কেন তারে ধরিবারে পরিপন অকারণ মায়া বলো বিহারিণী।